আমরা কিছু কিছু মানুষ আছি যে নিজের স্বার্থটাই বেশি দেখি, চাই যে একজনের গাড়ো পাড়া দিয়ে উপরে উঠে যেতে, কিন্তু আমরা কখনো ভাবতে পারি নাই যে আমাদের গাড়ো পাড়া দিয়ে আরেকজন উপরে উঠে যাচ্ছে। কিন্তু আসলেও কেউর ক্ষতি করে কেউ বড় হতে পারে না। আজ পর্যন্ত আমার দেখা মতো আমি দেখি নাই যে কেউ ক্ষতি করে কেউ প্রতিষ্ঠাতা হইতে আর কেউ উন্নত হইতে। তাই আমরা কেয়ারফুল হয়ে চলবো যাতে আমাদের দ্বারাতে কেউ ক্ষতি না হয়, মানুষের লাভই দিতে হয়, এরকমভাবে আমরা চলাফেরা করব। আসলে এই ছবিটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল যে আজও আমরা কি সৎ পথে আসি না অসৎ পথে আসি।